নমস্কার, শুভ সন্ধ্যা। রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচার নিবেদিত আজকে বিবেকানন্দ সভাকক্ষে আয়োজিত স্বামীজির প্রতি নিবেদিত এই অর্ঘ্য যুগনায়ক। ভাষ্য রচনা ও পাঠ শ্রী শুভদীপ চক্রবর্তী, গানে ডাক্তার উৎসব দাস, কিবোর্ডে শ্রী সুব্রত মুখোপাধ্যায়, সরোদ শ্রী অর্ণব ভট্টাচার্য এবং তবলায় এবং আনুষঙ্গিক যে তালবাদ্যসমূহ তাতে শ্রী তুহিন সেনগুপ্ত। মঞ্চে উপবিষ্ট সকল শিল্পীদের সঙ্গে আপনাদের এর আগেও এই বিবেকানন্দ সভাকক্ষেই হয়তো পরিচয় লাভ ঘটেছে। আর একবার নতুন করে তাদের সঙ্গে আমাদের পথ চলা স্বামীজির আহ্বানে এবং তার প্রতি নিবেদনে যুগনায়ক। ধন্যবাদ, নমস্কার। ভাবনার মধ্যে দিয়ে ভেসে চলি আমরা, বেঁচে থাকার দুর্নিবার গতিপথে। কত তত্ত্ব, কত তথ্য, কত কথা। কিছু পড়ে থাকে, কিছু ভেসে চলে। এই প্রবাহের পথে আমরাও শরিক। সেই সমস্ত ভেসে চলা কথা মনে করিয়ে দেয় আমাদের মহৎ উত্তরাধিকার, আমাদের উজ্জ্বল ঐতিহ্যের কথা। এক অবিরাম প্রবাহে ভেসে চলেছে এই অনন্ত সৃষ্টি। সেই সৃষ্টির পথে আমরাও খুঁজে চলি আমাদের গন্তব্য, খুঁজে চলি এক পরম আলোর দিশা। অন্ধকারের উৎস হতে উচ্চারিত আলো, সেই তো তোমার আলো। সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো। পথের ধুলায় বক্ষ পেতে রয়েছে যেই গেহ, সেই তো তোমার গেহ। সমর ঘাতে অমর করে রুদ্র নিঠুর স্নেহ, সেই তো তোমার স্নেহ। সব ফুরালে বাকি রহে অদৃশ্য যেই দান, সেই তো তোমার দান। মৃত্যু আপন পাত্রে ভরি বহিছে যেই প্রাণ, সেই তো তোমার প্রাণ। বিশ্বজনের পায়ের তলে ধূলিময় যে ভূমি, সেই তো স্বর্গভূমি। সবাই নিয়ে সবার মাঝে লুকিয়ে আছো তুমি, সেই তো আমার তুমি। मूर्तमहेश्वरम् उज्ज्वलभास्करम् इष्टम् अमर नरवन्द्यम्। मूर्तमहेश्वरम् उज्ज्वलभास्करम् इष्टम् अमर नरवन्द्यम्। वन्दे वेदतनुम् उज्झितगर्हित काञ्चन कामिनी वन्धाम्। मूर्तमहेश्वरम् उज्ज्वलभास्करम् इष्टम् अमर नरवन्द्यम्।
हमहो कटितट कौपिनवन्तं कोटिभानुकर दीप्तसिंहमहो कटितट कौपिनवन्तं अभिरभिहुङ्कर नादित दिङ्मुख प्रचण्ड ताण्डव नृत्यम् अभिरभिहुङ्कर नादित दिङ्मुख प्रचण्ड ताण्डव नृत्यम् मूर्तमहेश्वरम् उज्ज्वल भास्करम् इष्टम् अमर नरवन्द्या मुक्ति मुक्ति कृपा कटाक्ष प्रेक्षणम् अघदल विदलन दक्षम् मुक्ति मुक्ति कृपा कटाक्ष प्रेक्षणम् अघदल विदलन दक्षम् बालचन्द्रधरम् इन्दुवन्द्यमिह नौमि गुरु विवेकानन्दम् मूर्तमहेश्वरम् उज्ज्वल भास्करम् इष्टम् अमर नरवन्द्यम् वन्दे वेदतनुम् पूजितगर्हित काञ्चन कामिनी वन्दाम् मूर्तमहेश्वरम् उज्ज्वल भास्करम् इष्टम् अमर नरवन्द्यम् मूर्तमहेश्वरम् उज्ज्वल भास्करम् इष्टम् अमर नरवन्द्यम्। তিনি যুগনায়ক, তিনি আলোর দিশারি। স্বামী বিবেকানন্দ এই নামটি যেন কোনো এক অনন্ত পরিক্রমার প্রতীক স্বরূপ। কলকাতার শিমলিপল্লীর বনেদি পরিবারের একগুঁয়ে ছেলেটি ছোট থেকেই বড় জেদি, আর সেই অটল মনোভাবে একদিন তিনি জয় করলেন গোটা বিশ্ব। আসমুদ্র হিমাচল নত হলো তার কাছে। ভক্তির পথে মুক্তির পথে চলতে চলতে তার সামনে এসে দাঁড়ালেন যুগাবতার শ্রীরামকৃষ্ণ। তৈরি হলো এমন এক মহাসন্ধিক্ষণ, এক অমোঘ সমর্পণের মধ্যে দিয়ে সত্য মূর্ত হয়ে উঠল তার মধ্যে দিয়ে। তিনি মানুষকে দেখালেন চলার পথে এগিয়ে চলার দিশা। সমস্ত অন্ধকারকে অতিক্রম করে আলোর দিকে এগিয়ে চলার সঠিক পথ তিনি ব্যক্ত করলেন তার ভাষায়, তার ভাবনায়, তার চিন্তনে। তোমারে করিয়াছি জীবনের ধ্রুবতারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুবতারা। এ সমুদ্রে আরো কভু হব না গো পথহারা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুবতারা।
যেথা আমি যাই না গো, তুমি প্রকাশিত থাকো আকুল নয়ন জলে ঢালো গো কিরণ ধারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুবতারা। তব মুখ সদা মনে জাগিতেছে সঙ্গোপনে, দিলে গো অন্তর হলে নাহেরি কুল কিনারা, তব মুখ সদা মনে জাগিতেছে সঙ্গোপনে, দিলে গো অন্তর হলে নাহেরি কুল কিনারা। কখনো বিপথে যদি ভ্রমিতে চাহে এ হৃদয়, কখনো বিপথে যদি ভ্রমিতে চাহে এ হৃদয়, অমনি ও মুখ হেরি সরমে সে হয় সারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুবতারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুবতারা। এ সমুদ্রে আরো কভু হব না গো পথহারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুবতারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুবতারা। তখন আকাশ তলে ঢেউ তুলেছে পাখিরা গান গেয়ে, তখন পথের দুটি ধারে ফুল ফুটেছে ভারে ভারে, মেঘের কোলে রং ধরেছে দেখিনি কেউ চেয়ে, মোরা আপন মনে ব্যস্ত হয়ে চলেছিলেম ধেয়ে, মোরা সুখের বসে গাইনি তো গান, করিনি কেউ খেলা, চাইনি ভুলে ডাহিনে বায়ে, হাটের লাগি যাইনি গায়ে, হাসিনি কেউ কইনি কথা, করিনি কেউ হেলা। মোরা ততই বেগে চলেছিলেম যতই বাড়ে বেলা, শেষে সূর্য যখন মাঝ আকাশে কপত ডাকে বনে, তপ্ত হাওয়ায় ঘুরে ঘুরে শুকনো পাতা বেড়ায় উড়ে, বটের তলে রাখালি শিশু ঘুমায় অচেতনে, আমি জলের ধারে শুলাম এসে শ্যামল তৃণাসনে। আমার দলের সবাই আমার পানে চেয়ে গেল হেসে, চলে গেল উচ্চ শিরে, চাইল না কেউ পিছু ফিরে, মিলিয়ে গেল সুদূর ছায়ায় পথতরুর শেষে। তারা পেরিয়ে গেল কত যে মাঠ, কত দূরের দেশে। ওগো ধন্য তোমরা দুঃখের যাত্রী, ধন্য তোমরা সবে, লাজের ঘাই উঠিতে চাই, মনের মাঝে সাড়া না পাই, মগ্ন হলেম আনন্দময় অগাধ অগৌরবে, পাখির গানে বাঁশির তানে কম্পিত পল্লবে। আমি মুগ্ধ তনু দিলিম মেলে বসুন্ধরার কোলে, বাঁশের ছায়া কি কৌতুকে নাচে আমার চোখে মুখে, আমির মুকুল গন্ধে আমায় বিধুর করে তোলে, নয়ন মুদে আসে মৌমাছিদের গুঞ্জন কল্লোলে। সেই রৌদ্রে ঘেরা সবুজ আরাম
মিলিয়ে এলো প্রাণে। ভুলে গেলেম কিসের তরে, বাহির হলেম পথের ওপরে, ঢেলে দিলেম চেতনা মোর ছায়ায় গন্ধে গানে। ধীরে ঘুমিয়ে পড়লেম অবশে দেহে, কখন কে তা জানে। শেষে গভীর ঘুমের মধ্য হতে ফুটল যখন আঁখি, চেয়ে দেখি কখন এসে দাঁড়িয়ে আছো শিয়র দেশে। তোমার হাসি দিয়ে আমার অচৈতন্য ঢাকি। ওগো, ভেবেছিলেম আছে আমার কত না পথ বাকি। মোরা ভেবেছিলেম পরাণপণে সজাগ রব সবে, সন্ধে হবার আগে যদি পার হতে না পারি নদী। ভেবেছিলেম তাহা হলেই সকল ব্যর্থ হবে। যখন আমি থেমে গেলেম, তুমি আপনি এলে কবে। যখন আমি থেমে গেলেম, তুমি আপনি এলে কবে। ডুব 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 সাগরে আমার মন, ডুব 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 সাগরে আমার মন। তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্ন ধন, পাবি রে প্রেম রত্ন ধন। ডুব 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 সাগরে আমার মন, ডুব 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 সাগরে আমার মন। খোঁজ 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 খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন। খোঁজ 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 খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন। দীপ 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 জ্ঞানের বাতি, দীপ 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 জ্ঞানের বাতি হৃদয়ে জ্বলবে অনুক্ষণ। ডুব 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 সাগরে আমার মন, ডুব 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 সাগরে আমার মন। ড্যাং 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 ডাঙায় ডিঙে চালায় আবার সে কোন জন। ড্যাং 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 ডাঙায় ডিঙে চালায় আবার সে কোন জন। কবির বলে শোন শোন শোন, কবির বলে শোন শোন শোন, ভাবো গুরুর শ্রীচরণ। কবির বলে শোন শোন শোন, ভাবো গুরুর শ্রীচরণ। ডুব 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 সাগরে আমার মন, ডুব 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 সাগরে আমার মন। তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্ন ধন, পাবি রে প্রেম রত্ন ধন। ডুব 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 সাগরে আমার মন, ডুব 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 সাগরে আমার মন, ডুব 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 সাগরে আমার মন। 1884 খ্রিস্টাব্দ। আকস্মিকভাবে চলে গেলেন স্বামীজির পিতা বিশ্বনাথ দত্ত। এক চরম প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হলেন তিনি। পারিবারিক ঋণের বোঝা মাথায় নিয়ে বিএ পরীক্ষায় উত্তীর্ণ হলেন। শিক্ষকতা করলেন প্রথমে মেট্রোপলিটন স্কুলে এবং পরে চাঁপাতলা স্কুলে। সংসারের বদ্ধবৃত্তের মধ্যে বড় অশান্ত তাঁর মন। ছুটে গেলেন দক্ষিণেশ্বরে পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে। প্রত্যক্ষ করলেন
এক অনির্বাণ জ্যোতি খুঁজে পেলেন সামনের দিকে এগিয়ে চলার প্রকৃত দিশা। সেই পথে এগিয়ে যেতে যেতে আরেক মহাপ্রাণ তার হাত ধরলেন, তাকে দেখালেন আলো। স্বামীজি নিজের সর্বস্ব তার কাছে সমর্পণ করে পেলেন এক অনাবিল আনন্দের আস্বাদন। তিনি আমাদের মা, করুণাময়ী মা শারদা। একবার বিরাজ গো মা, হৃদয় কমলাসনে। একবার বিরাজ গো মা, হৃদয় কমলাসনে। তোমার ভুবন ভরা রূপটি একবার দেখে লই মা নয়নে। তোমার ভুবন ভরা রূপটি একবার দেখে লই মা নয়নে। কমলাসনে একবার বিরাজ গো মা, হৃদয় কমলাসনে। তুমি অন্নপূর্ণা মা, শ্মশানে শ্যামা। তুমি অন্নপূর্ণা মা, শ্মশানে শ্যামা। কৈলাসেতে উমা, তুমি বৈকুণ্ঠে রমা। তুমি অন্নপূর্ণা মা, শ্মশানে শ্যামা। কৈলাসেতে উমা, তুমি বৈকুণ্ঠে রমা। ধরো বিরিঞ্চি শিব বিষ্ণু রূপ, সৃজনলয় পালনে। ধরো বিরিঞ্চি শিব বিষ্ণু রূপ, সৃজনলয় পালনে। কমলাসনে একবার বিরাজ গো মা, হৃদয় কমলাসনে। তুমি পুরুষ কি নারী বুঝিতে নারী। তুমি পুরুষ কি নারী বুঝিতে নারী। স্বয়ং না বুঝালে তাকে বুঝিতে পারি। তুমি পুরুষ কি নারী বুঝিতে নারী। স্বয়ং না বুঝালে তাকে বুঝিতে পারি। তুমি আধা রাধা আধা কৃষ্ণ, সাজিলে বৃন্দাবনে। তুমি আধা রাধা আধা কৃষ্ণ, সাজিলে বৃন্দাবনে। কমলাসনে একবার বিরাজ গো মা, হৃদয় কমলাসনে।
দৈন হারিণী চৈতন্যকারিণী দুঃখ দৈন হারিণী চৈতন্যকারিণী অন্য কিছু চাই না বিনা চরণ দুখানি দুঃখ দৈন হারিণী চৈতন্যকারিণী অন্য কিছু চাই না বিনা চরণ দুখানি আমি প্রেম সরোজে সাজাবো পথ বাসনা মনে মনে আমি প্রেম সরোজে সাজাবো পথ বাসনা মনে মনে কমলাসনে একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে তোমার ভুবন ভরা রূপটি একবার দেখে লই মানয়নে তোমার ভুবন ভরা রূপটি একবার দেখে লই মানয়নে কমলাসনে একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে। মাতৃরূপের এই পরম প্রকাশ সচরাচর দেখা যায় না। স্বামী বিবেকানন্দ সেই রূপ প্রত্যক্ষ করেছিলেন, আর তাই তো মাকে সর্বাগ্রে তিনি ভজনা করেছিলেন, আরাধনা করেছিলেন। কে এই মা? এই মা যিনি অহরহ অহৈতুকী কৃপা বিতরণ করে চলেছেন আমাদের, যিনি সমস্ত অন্ধকারকে তারণ করে আলোর পথে এগিয়ে নিয়ে চলেন তাঁর সন্তানদের, এক অবিরাম স্নেহে আবৃত করে রাখেন নিরন্তর। ইনি সেই মা যিনি জন্ম জন্মান্তরের মা, যিনি পরম কৃপায় কৃতার্থ করে চলেছেন তার এই সমুদয় সৃষ্টিকে। তিনি রূপের আড়ালে অরূপের সন্ধানে ধাবিত করান সেই মন, যে মন মোক্ষের সন্ধানে একটু একটু করে সত্যকে জানতে সমর্থ হয়। পরম গুরুর আসনে যিনি লীন হয়ে আছেন, জগতের সর্বত্র যার প্রকাশ, সেই অনিন্দ সুন্দরী দেবী ভগবতীকে সেই রূপে আমরা আরাধনা করি, যে রূপ পাই আমরা শ্রী শ্রী মা শারদার মধ্যে। পারিবারিক সংকটের মধ্যে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের সান্নিধ্যে তিনি খুঁজে পেলেন পরিত্রাণ, কিন্তু পারিবারিক দায় দায়িত্বকে পুরোপুরি অগ্রাহ্য করতে পারলেন না বিবেকানন্দ। নিজের বাড়ি ছেড়ে এক সময় তিনি উঠলেন কাশীপুরে। মা ভুবনেশ্বরী দেবী স্বয়ং কাশীপুরে এসে তার নরেনকে ছেড়ে দিতে ঠাকুরের কাছে অনুরোধ করেন। ঠাকুরের নির্দেশে বাড়ি ফিরলেও কিছুদিন পরেই আবার চলে আসেন কাশীপুরে। কি অমোঘ আকর্ষণ, কি এক পরম বিশ্বাসে তিনি ঠাকুরের কাছে নিজেকেই সমর্পণ করেছেন। এই সমর্পণের মধ্যে দিয়ে তিনি পেয়েছেন মুক্তি, আর মুক্তির মধ্যে দিয়ে স্বামী বিবেকানন্দ খুঁজে পেয়েছেন এক পরম আনন্দ। নাহি সূর্য নাহি জ্যোতি, নাহি সূর্য নাহি জ্যোতি, নাহি শশাঙ্ক সুন্দর, নাহি সূর্য নাহি জ্যোতি, নাহি সূর্য
শশাঙ্ক সুন্দর ভাসে ববে ছায়া সম ছবি বিশ্ব চরাচর নাহি সূর্য নাহি জ্যোতি নাহি সূর্য নাহি জ্যোতি অস্ফুট মন আকাশে জগত সংসার ভাসে অস্ফুট মন আকাশে জগত সংসার ভাসে ওঠে ভাসে ডোবে পুর ওঠে ভাসে ডোবে পুর অহং স্রোতে নিরন্তর নাহি সূর্য নাহি জ্যোতি নাহি সূর্য নাহি জ্যোতি ছায়াদল মহালয়ে প্রবেশিল ধীরে ধীরে ছায়াদল মহালয়ে প্রবেশিল বহে মাত্র আমি আমি এই ধারা অনুকর সে ধারা পথ হলো শূন্যে শূন্য মিলাইল সে ধারাও পথ হলো শূন্যে শূন্য মিলাইল অবাক মানস গোচর বোঝে প্রাণ বোঝে যার নাহি সূর্য নাহি জ্যোতি নাহি সূর্য নাহি জ্যোতি নাহি শশাঙ্ক সুন্দর ভাসে ববে ছায়া সম ছবি বিশ্ব চরাচর নাহি সূর্য নাহি জ্যোতি নাহি সূর্য নাহি জ্যোতি নাহি সূর্য নাহি জ্যোতি। অনেক কালের যাত্রা আমার অনেক দূরের পথে প্রথম বাহির হয়েছিলেন প্রথম আলোর রথে গ্রহে তারাই বেঁকে বেঁকে পথের চিহ্ন এলেম এঁকে কত যে লোক লোকান্তরের অরণ্যে পর্বতে সবার চেয়ে কাছে আসা সবার চেয়ে দূর বড় কঠিন সাধনা যার বড় সহজ সুর পথের ধারে ফিরে শেষে আসে পথিক আপন দেশে বাহির ভুবন ঘুরে মেলে অন্তরের ঠাকুর এই যে তুমি এই কথাটি বলবো আমি বলে কত দিকেই চোখ ফেরালেম কত পথেই চলে ভরিয়ে জগৎ লক্ষ্য ধারায় আছো আছোর স্রোত বহে যায় কই তুমি কই এই কাঁদনের নয়ন জলে কোলে অনেক কালের যাত্রা আমার অনেক দূরের পথে প্রথম বাহির হয়েছিলেন প্রথম আলোর রথে।
মনো চলো নিজ নিকেতনে, মনো চলো নিজ নিকেতনে। সংসার বিদেশে বিদেশীর বেশে ভ্রম কেন অকারণে, মনো চলো নিজ নিকেতনে, মনো চলো নিজ নিকেতনে। দক্ষিণেশ্বরে ঠাকুর বলছেন স্বামীজিকে, তোর মুক্তির চাবি রইল আমার কাছে, সব কাজ শেষ হলে আমি তোকে দেব সেই চাবির সন্ধান। একটু একটু করে বীরেশ্বরকে তৈরি করছেন সেই পরম পুরুষ, যে পরম পুরুষের উদ্দেশ্য সাধনে ব্রতী হয়ে এসেছেন তিনি। তিনি দেখাবেন আলো, তিনি দেখাবেন পথ, তিনি দেখাবেন সেই সত্যের দিশা, তিনি সেই যুগনায়ক। বিষয় পঞ্চক আর ভূতগণ সব তোর পর, কেহ নয় আপন। বিষয় পঞ্চক আর ভূতগণ সব তোর পর, কেহ নয় আপন। পর প্রেমে কেন হয়ে অচেতন, ভুলিছ আপন জানে, মনো চলো নিজ নিকেতনে, মনো চলো নিজ নিকেতনে। সত্য পথে মন করো আরোহণ, প্রেমের আলো জালি
চলো অনুক্ষণ সত্য পথে মন করো আরোহণ প্রেমের আলো জালি চলো অনুক্ষণ সঙ্গেতে সম্বল রাখো পুণ্য ধন গোপনে অতি যতনে লোভ মোহ আদি পথে দোষগান পথিকের করে সর্বসমশান লোভ মোহ আদি পথে দোষগান পথিকের করে সর্বসমশান পরম যতনে রাখো রে প্রহরী সমদম দুই জনে মনো চলো নিজ নিকেতনে মনো চলো নিজ নিকেতনে সাধু সঙ্গ নামে আছে পান্থধাম শ্রান্ত হলে তথায় করিবে বিশ্রাম সাধু সঙ্গ নামে আছে পান্থধাম শ্রান্ত হলে তথায় করিবে বিশ্রাম পথ ভ্রান্ত হলে শুধাইবে পথ সে পান্থ নিবাসী জনে যদি দেখো পথে ভয়ের আগার যদি দেখো পথে ভয়ের আগার প্রাণপণে দিও দোহাই রাজা সে পথে রাজা প্রবল প্রতাপ সমণ্ডরে যার শাসনে মনো চলো নিজ নিকেতনে মনো চলো নিজ নিকেতনে সংসার বিদেশে বিদেশীর বেশে ভ্রম কেন অকারণে মন
চলো নিজ নিকেতনে মন চলো নিজ নিকেতনে। 1893 সালের 31শে মে আমেরিকার উদ্দেশ্যে মুম্বাই বন্দর থেকে যাত্রা শুরু করেন বিশ্ব পরিব্রাজক স্বামী বিবেকানন্দ। জাপান, চীন প্রভৃতি দেশ ঘুরে 30শে জুলাই তিনি শিকাগোতে গিয়ে পৌঁছন। বিশ্ব ধর্ম মহাসম্মেলন উপলক্ষে 11 থেকে 27শে সেপ্টেম্বর সম্মেলনের মোট 6টি বিভাগে ভাষণ দেন তিনি। প্রথম দিনেই বক্তৃতার প্রারম্ভে তাঁর আন্তরিক সম্বোধন সিস্টার্স অ্যান্ড ব্রাদার্স অফ আমেরিকা সকলের মন জয় করে। তাঁকে নিয়ে সমবেত জনতার উন্মাদনা উল্লেখ করার মতো। বিশ্বের দরবারে তাঁরই সমুজ্জ্বল আত্মপ্রকাশ ভারতের ঐতিহ্যপূর্ণ গরিমাকে আরো উন্নত, আরো প্রশস্ত, আরো মহিয়ান করে তোলে। উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে। উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে। ওই যে তিনি, ওই যে তিনি, ওই যে বাহির পথে। উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে। ছুটে টানতে হবে রশি, ঘরের কোণে রইলি কোথায় বসে। আয়ের ছুটে টানতে হবে রশি, ঘরের কোণে রইলি কোথায় বসে। ভিড়ের মধ্যে ঝাঁপিয়ে পড়ে গিয়ে ঠাই করে তুই নেড়ে কোনো মতে। উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে। ঘরের কাজ সেসব কথা ভুলতে হবে আজ। কোথায় কে তোর আছে ঘরের কাজ, সেসব কথা ভুলতে হবে আজ। টান রে দিয়ে সকল চিত্ত কায়া, টান রে ছেড়ে তুচ্ছ প্রাণের মায়া। টান রে দিয়ে সকল চিত্ত কায়া, টান রে ছেড়ে তুচ্ছ প্রাণের মায়া। চল রে টেনে আলোয় অন্ধকারে, নগর গ্রামে অরণ্য পর্বতে। উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে।
বুকের মাঝে শুনছ কি সে ধ্বনি? রক্তে তোমার দুলছে নাকি প্রাণ, গাইছে না মন মরণ জয়ী গান। রক্তে তোমার দুলছে নাকি প্রাণ, গাইছে না মন মরণ জয়ী গান। আকাঙ্ক্ষা তোর বন্যা বেগের মতো ছুটছে নাকি বিপুল ভবিষ্যতে? উড়িয়ে ভাজা অপ্রভেদী রথে ওই যে তিনি, ওই যে বাহির পথে, ওই যে তিনি, ওই যে তিনি, ওই যে বাহির পথে। উড়িয়ে ধ্বজা অপ্রভেদী রথে ওই যে তিনি, ওই যে বাহির পথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে। তোমার শঙ্খ ধুলায় পড়ে কেমন করে সইব? বাতাস আলো গেল মোরে, একির দুর্দৈব। লড়বি কে আয় ধ্বজাবে, গান আছে যার ওঠ না গে। চলবি যারা চল রেধে, আয়নারে নিঃসঙ্গ। ধুলাই পড়ে রইল চে ওই যে অভয় শঙ্খ। চলেছিলেম পূজার ঘরে, সাজিয়ে ফুলের অর্ঘ্য। খুঁজে সারা দিনের পরে কোথায় শান্তি স্বর্গ? এবার আমার হৃদয়ে ক্ষত, ভেবেছিলেম হবে গত। ধুয়ে মলিন চিহ্ন যত, হব নিষ্কলঙ্ক। পথে দেখি ধুলায় নত তোমার মহাশঙ্খ। আরতি দ্বীপ এই কি জ্বালা, এই কি আমার সন্ধ্যা? গাঁথব রক্ত জবার মালা, হায় রজনীগন্ধা। ভেবেছিলেম যোঝাযুঝি, মিটিয়ে পাবো বিরাম খুঁজি। চুকিয়ে দেব ঋণের পুঁজি, লব তোমার অঙ্ক। হেন কালে ডাকলো বুঝি, নীরব তব শঙ্খ। যৌবনের পরশমণি, করাও তবে স্পর্শ। দীপক তানে উঠুক ধ্বনি, দীপ্ত প্রাণের হর্ষ। নিশার বক্ষ বিদার করে, উদ্বোধনে গগন ভরে। অন্ধ দিকে দিগন্তরে, জাগাও না আতঙ্ক। দুই হাতে আজ তুলব ধরে তোমার জয় শঙ্খ। জানি জানি তন্দ্রা মম রইবে না আর চক্ষে। জানি শ্রাবণ ধারা সম বান বাজিবে বক্ষে। কেউ বা ছুটে আসবে পাশে, দুঃস্বপনে কাঁপবে ত্রাসে। শুক্তির পর্যঙ্ক বাজবে যে আজ মহল্লাসে তোমার জয় শঙ্খ। তোমার কাছে আরাম চেয়ে পেলেমে শুধু লজ্জা। এবার সকল অঙ্গ ছেয়ে পড়াও রণসজ্জা। ব্যাঘাত আসুক নব নব, আঘাত খেয়ে অচল রব। বক্ষে আমার দুঃখে তব বাজবে জয়ডঙ্ক। দেব সকল শক্তি, লব অভয় তব শঙ্খ। দেব সকল শক্তি, লব অভয় তব শঙ্খ। দেব সকল শক্তি, লব অভয় তব শঙ্খ। বীর সেনাপতি, বীর সেনাপতি বিবেকানন্দ ওই যে ডাকিছে আয় রে আয়। আহ্বানে তার আপনা ভুলিয়া, আহ্বানে তার আপনা ভুলিয়া। কত মহারথী ছুটিয়া যায়, বীর সেনাপতি, বীর সেনাপতি
বিবেকানন্দ ওই যে ডাকিছে আয় রে আয়, আহ্বানে তার আপনা ভুলিয়া, আহ্বানে তার আপনা ভুলিয়া, কত মহারথী ছুটিয়া যায় বীর সেনাপতি। ত্যাগের অগ্নিমন্ত্রে দীক্ষিত হয়ে নবীনতন্ত্রে, আত্মত্যাগের অগ্নিমন্ত্রে দীক্ষিত হয়ে নবীনতন্ত্রে, ভোগবাদ জাত দ্বৈত দলিতে, ভোগবাদ জাত দ্বৈত দলিতে, আপনা শোপিতে কে যাবি আয় বীর সেনাপতি। স্বার্থদ্বন্দ্ব ভোগ কোলাহল এনেছে জগতে শুধু হলাহল, স্বার্থদ্বন্দ্ব ভোগ কোলাহল এনেছে জগতে শুধু হলাহল, নিভাতে আজিকে এই দাবানল, নিভাতে আজিকে এই দাবানল, প্রেম বাড়ি সেজে এনেছে হায়, এসো দেব এসো করুণা নিধান, লহ আজি মম তনু মন প্রাণ, এসো দেব এসো করুণা নিধান, লহ আজি মম তনু মন প্রাণ, কৃপা করি করো এই আশিস দান, কৃপা করে করো এই আশিস দান, তব কাজে যেন জীবন যায় বীর সেনাপতি, বীর সেনাপতি বিবেকানন্দ ওই যে ডাকিছে আয় রে আয়, আহ্বানে তার আপনা ভুলিয়া, আহ্বানে তার আপনা ভুলিয়া, কত মহারথী ছুটিয়া যায় বীর সেনাপতি, বীর সেনাপতি, বীর সেনাপতি। তিনি তো চিরপ্রেমিক, তাই তো তাঁর প্রেম বিশ্বজনীন। মানুষের দুঃখ দুর্দশা তাকে এমনভাবে বিচলিত করত যে রাত্রিরে তিনি ঘুমোতে পর্যন্ত পারতেন না। তিনি বলেছিলেন, বহুজনের হিতের জন্য, বহুজনের সুখের জন্য আমি নিজের হৃৎপিণ্ডটি উৎপাটিত করতে পারি। আমার এ প্রেমে উন্মত্ততা আছে, কিন্তু বন্ধন নেই। চিরন্তন প্রেমের শাশ্বত সংজ্ঞাটিকে এভাবেই মানুষের মধ্যে দিয়ে প্রতিষ্ঠা করেছিলেন যুগনায়ক স্বামী বিবেকানন্দ। তোমার প্রেম যে বইতে পারি এমন সাধ্য নাই এ সংসারে, তোমার আমার মাঝখানেতে, তাই কৃপা করে রেখেছ নাথ অনেক ব্যবধান, দুঃখ সুখের অনেক বেড়া, ধন জনমান। আড়াল থেকে ক্ষণে ক্ষণে আভাসে দাও দেখা, ঘন মেঘের ফাঁকে ফাঁকে রবির মৃদু রেখা। শক্তি যারে দাও বহিতে,
অসীম প্রেমের ভার একেবারে সকল পর্দা ঘুচাই দাও তার। না রাখো তার ঘরের আড়াল, না রাখো তার ধন, পথে এনে নিঃশেষে তাই করো অকিঞ্চন। না থাকে তার মান অপমান, লজ্জা শরম ভয়, একলা তুমি সমস্ত তার বিশ্বভুবনময়। এমন করে মুখোমুখি সামনে তোমার থাকা, কেবল মাত্র তোমাতে প্রাণ পূর্ণ করে রাখা, এ দয়া যে পেয়েছে তার লোভের সীমা নাই। সকল লোভ সে সরিয়ে ফেলে তোমায় দিতে ঠাঁই, সকল লোভ সে সরিয়ে ফেলে তোমায় দিতে ঠাঁই। যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষা আমার জাগায় না। যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষা আমার জাগায় না। যে ভালোবাসায় তোমারে ভুলিব, যে ভালোবাসায় তোমারে ভুলিব, সে ভালোবাসায় ভুলায় না। যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষা আমার জাগায় না। যে জ্ঞানের দীপ তোমারে লোকায়, সে জ্ঞানের দীপ জ্বালায় না। যে জ্ঞানের দীপ তোমারে লোকায়, সে জ্ঞানের দীপ জ্বালায় না। যে যাতনা পেলে তোমারে লোভিব, সে যাতনা মোর হরিও না। যে যাতনা পেলে তোমারে লোভিব, সে যাতনা মোর হরিও না। যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষা আমার
জাগায় না। যে নেশা আমারি তোমা ছাড়া করি, সে নেশা আমার জাগায় না। যে নেশা আমারি তোমা ছাড়া করি, সে নেশা আমার জাগায় না। যে সুখ লোভিলে তোমারে ভুলিব, যে সুখ লোভিলে তোমারে ভুলিব, সে সুখ সাগরে ভাসায় না। যে কথার মাঝে তব কথা নাই, সে কথা আমারে শুনায় না। যে কথার মাঝে তব কথা নাই, সে কথা আমারে শুনায় না। যে আঁখি ঝরিলে তোমারে লোভিব, সে আঁখির ধারা মুছায় না। যে তৃষা জাগিলে তোমারে হারাব, সে তৃষা আমার জাগায় না। যে ভালোবাসায় তোমারে ভুলিব, যে ভালোবাসায় তোমারে ভুলিব, সে ভালোবাসায় ভুলায় না। যে তৃষা জাগিলে তোমারে হারাব, সে তৃষা আমার জাগায় না। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে সূচিত হয় শুভারম্ভ। জ্ঞানের প্রদীপ হচ্ছে এই প্রদীপ। আমাদের দেশ জ্ঞানীর উপাসনা করে। স্বামীজি বলতেন, জ্ঞানের লক্ষণ হচ্ছে অ্যাসিমিলেশন। এমন শিক্ষা চাই যাতে মানুষ গড়া যায়। তিনি একটি কথা বারে বারে ব্যবহার করে গিয়েছেন, ম্যান মেকিং এডুকেশন, অর্থাৎ মানুষ গড়ার শিক্ষা চাই। সেই শিক্ষায় তৈরি মনুষ্যত্বের দ্বারা চালিত এক নতুন ভারতবর্ষের স্বপ্ন দেখতেন তিনি, যেখানে প্রতিটি মানুষের মধ্যে তিনি প্রত্যক্ষ করতেন এক অনন্ত সম্ভাবনা। উঁচু নিচুর ব্যবধানকে সরিয়ে দিয়ে তিনি চিরন্তন মানবতার জয়গান গেয়েছেন। নিরন্ন মানুষের কান্নায় তার চোখে এসেছে জল। তিনি বলেছেন, May I be born again and again in order to serve the poor, the downtrodden and the suffering. My God, the poor,
My God, the wicked, my God, the miserable of all races and all species, is the only object of my worship. ब्रह्मरूपमादिमध्य शेष सर्व भासकं भावषट्कहीन रूप नित्य सत्यम् अद्वयम् ब्रह्मरूपमादिमध्य शेष सर्व भासकं भावषट्कहीन रूप नित्य सत्यम् अद्वयम् वाङ्मनोति गोचरञ्च नेति नेति भावितम् त्वं नमामि देवदेव रामकृष्णम् ईश्वरम् त्वं नमामि देवदेव रामकृष्णम् ईश्वरम् सर्वभूत स्वर्ग कर्म सूत्रबन्ध कारणं ज्ञान कर्म पाप पुण्य तारतम्य साधनम् बुद्धिवास साक्षी रूप सर्वकर्म भासनम् त्वं नमामि देवदेव रामकृष्णम् ईश्वरम् त्वं नमामि देवदेव रामकृष्णम् ईश्वरम् काञ्चनञ्च हेयनेय धीगतं स्त्रीषु नित्यमातृभाव शक्तिरूप भावुकम् ज्ञान भक्ति भुक्ति मुक्ति शुद्ध बुद्धिदायकम् त्वं नमामि देवदेव रामकृष्णम् ईश्वरम् त्वं नमामि देवदेव रामकृष्णम् ईश्वरम् सर्वधर्मगम्यमूल सततत्त्वदेशकं सिद्ध सर्वसम्प्रदाय सम्प्रदाय वर्जितं सर्वशास्त्रमर्मदर्शि सर्वभिन्निरक्षरं त्वं नमामि देवदेव रामकृष्णम् ईश्वरम् त्वं नमामि देवदेव रामकृष्णम् ईश्वरम् कालिका सुगीतचारु गायकं कीर्तनेषु मतवच्य नित्यभाव विवलं चारुदर्शकालिका सुगीतचारु गायकं कीर्तने
सत्यवाच्य नित्यभाव विवलम् सुपदेशदायकं हि शोकतापवारकं त्वं नमामि देवदेव रामकृष्णम् ईश्वरम् त्वं नमामि देवदेव रामकृष्णम् ईश्वरम् त्वं नमामि देवदेव रामकृष्णम् ईश्वरम्। স্বামী বিবেকানন্দ প্রায় সমগ্র ভারতবর্ষকে ঘুরে দেখেছেন। এই পরিক্রমা যেন কোনো দেব বিগ্রহকে কেন্দ্র করে পরিক্রমা। ধর্মের নামে অধর্মের প্রতি প্রসিত হয়েছে ঘৃণা। স্বামীজির কথায় ধর্ম এখন হেসেলের মধ্যে ঢুকেছে, ছুঁয়ো না, এই হচ্ছে এই ধর্মের মন্ত্র। অন্তরের সম্পদ মানে সত্যানুরাগ, প্রেম, প্রীতি, স্বার্থহীনতা। অপরের সুখে নিজের সুখ, অপরের দুঃখে নিজের দুঃখ, এইটি ধর্মের সার। সেই পথে ভবিষ্যৎ প্রজন্মকে আলো দেখিয়েছেন যুগনায়ক স্বামী বিবেকানন্দ। সেই আলোই পরম সত্যের অন্য রূপ। ভবসাগর তারণ কারণ হে রবিনন্দন বন্ধন খণ্ডন হে ভবসাগর তারণ কারণ হে রবিনন্দন বন্ধন খণ্ডন হে শরণাগত কিঙ্কর ভীত মনে শরণাগত কিঙ্কর ভীত মনে গুরুদেব দয়া করো দীন জনে গুরুদেব দয়া করো দীন জনে গুরুদেব দয়া করো দীন জনে। হৃদে কন্দর তামস ভাস্কর হে তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে হৃদে কন্দর তামস ভাস্কর হে তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে পর ব্রহ্ম পরাৎ পর বেদ ভানে পর ব্রহ্ম পরাৎ পর বেদ ভানে গুরুদেব দয়া করো দীন জনে গুরুদেব দয়া করো দীন জনে গুরুদেব দয়া করো দীন জনে। মনোবারণ শাসন অঙ্কুশ হে নর ত্রাণ তরে হরি চাক্ষুষ হে মনোবারণ শাসন অঙ্কুশ হে নর ত্রাণ তরে হরি চাক্ষুষ হে গুণগান পরায়ণ দেবগণে গুণগান পরায়ণ দেবগণে গুরুদেব দয়া করো দীন জনে গুরুদেব দয়া করো দীন জনে গুরুদেব দয়া করো দীন জনে। কুলকুণ্ডলিনী ঘুম ভঞ্জক হে হৃদি গ্রন্থি বিদারণ কারক হে কুলকুণ্ডলিনী
ঘুম ভঞ্জক হে হৃদি গ্রন্থি বিদারণ কারক হে মম মানস চঞ্চল রাত্র দিনে মম মানস চঞ্চল রাত্র দিনে গুরুদেব দয়া করো দীন জনে গুরুদেব দয়া করো দীন জনে গুরুদেব দয়া করো দীন জনে রিপুসূদন মঙ্গল নায়ক হে সুখ শান্তি বরা ভয়দায়ক হে রিপুসূদন মঙ্গল নায়ক হে সুখ শান্তি বরা ভয়দায়ক হে ত্রয়তাপ হরে তব নাম গুণে ত্রয়তাপ হরে তব নাম গুণে গুরুদেব দয়া করো দীন জনে গুরুদেব দয়া করো দীন জনে গুরুদেব দয়া করো দীন জনে জয় সদ্গুরু ঈশ্বর প্রাপক হে ভব রোগ বিকার বিনাশক হে জয় সদ্গুরু ঈশ্বর প্রাপক হে ভব রোগ বিকার বিনাশক হে মন যেন রহে তব শ্রীচরণে মন যেন রহে তব শ্রীচরণে গুরুদেব দয়া করো দীন জনে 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 গুরুদেব দয়া করো দীন জনে। নিবেদিত হলো যুগনায়ক।